আসসালামু আলাইকুম। আয়েশাস টিনি ওয়ার্ল্ড চ্যানেলে সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। আশা করছি যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আল্লাহ পাকের অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। আজ আমার এই ভিডিওটা শুরু করলাম আমার সবুজ শ্যামল ইনডোর প্ল্যান্টগুলিকে দিয়ে। এই খুব সুন্দর ডোরম্যাটটার ভিডিও আমি আগেও একবার দিয়েছিলাম। যেহেতু আগামীকালকে এটা এর আসল গন্তব্যে পৌঁছে যাবে, মানে যাকে গিফট করার জন্য এটা কিনেছিলাম ওনার জন্য কালকে এটা নিয়ে যাব, তো ভাবলাম যে এটার আরেকটা ভিডিও করি। হয়তো যারা যারা দেখতে পাননি ওনারা দেখতে পাবেন, আপনাদের ভালো লাগবে। আর আমার কাছে তো এতই ভালো লেগেছে ডোরম্যাটটা যে যতই দেখি যেন দেখা শেষই হয় না। আর নিজের জন্য একটা অর্ডার দিয়েছি, ইনশাল্লাহ খুব শীঘ্রই হয়তো পেয়ে যাব। প্রথমে ভেবেছিলাম যে আমার ছোটো মামিকে এটা গিফট করব, পরে অবশ্য ডিসিশন চেঞ্জ হয়েছে। আমার মামির জন্য আরেকটা অর্ডার দিয়েছি, ঠিক এরকমই, আমার জন্য একটা, মামির জন্য একটা। আর এটা আমার ছোটো মামাতো বোনকে গিফট করব, ওর 2 মেয়ের জন্মদিন কালকে, আমাদেরকে দাওয়াত দেওয়া হয়েছে। তো ভাবলাম যে যেহেতু গিফট দিতেই হবে, ইউনিক একটা কিছু দেই। সবাই তো বাচ্চাদেরকেই গিফট করে, আমি বাচ্চাদের মাকে গিফট করব ইনশাআল্লাহ, তাই ওর জন্য এটা নিয়ে যাব। আর তাছাড়া আমার 2 মামাতো বোনকেই 2টো ডোরমেট গিফট করব বলে আমি আগে থেকেই ভেবে রেখেছিলাম। তাই যেহেতু এখন একটা উপলক্ষ পাচ্ছি, তাই ভাবলাম যে এখনই দিয়ে দেই। আর বড় মামাতো বোনেরটা আবার কোনো এক উপলক্ষে বা অন্য কোনো দিন দিব ইনশাআল্লাহ। এটা বানানো হয়েছে শার্টিন কাপড় দিয়ে, অনেকগুলি আবার জর্জেট কাপড় দিয়েও বানানো হয়। তবে আমার কাছে এই শার্টিন কাপড়েরগুলিই বেশি ভালো লাগে, জলজল করে, মানে অনেকটা শাইনিং একটা ভাব আসে আর কি, যেটা জর্জেট কাপড়ের মধ্যে আসে না। এখানে হালকা অরেঞ্জ কালার, মিষ্টি কালার, লাল, খয়েরি এবং তামা নাকি পিতল কি কালার যেন বলল, ব্যবহার করা হয়েছে। দেখুন মাশাআল্লাহ কি সুন্দর কালার কম্বিনেশন। ডোরমেটটা দেখা শেষ হলে এখন রাতের খাবার রান্না করতে চলে এসেছি। আজ রান্না করব নুডলস মুরগির মাংস দিয়ে। আর রাতে ভাত বা অন্য কিছু রান্না করব না, বেশি করে নুডলস রান্না করব। রাত 9টার সময় শাফিনকে পড়াতে আসেন। তো আমাদের এবং হুজুরেরও যেন বাসায় গিয়ে রাতে তেমন একটা কিছু খেতে না হয়, সেই জন্য বেশি করে নুডলস রান্না করছি। আমি আমার আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমার বাচ্চারা তেমন একটা সবজি খেতে চায় না, তাই এভাবে নুডলস এবং পাকোড়ার সাথে আমি সবজি মিশিয়ে ওদেরকে খাইয়ে থাকি। এভাবে রান্না করে দিলে সবজি ওরা খেয়ে নেয় মাশাআল্লাহ, তেমন তখন আর কোনো কমপ্লেন করে না। ইনস্ট্যান্ট নুডলসগুলি আমি বাচ্চাদেরকে কখনোই দেই না, ওগুলি স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। আর ওগুলোতে এত মশলাপাতি দেওয়া হয় যে খেতেও তেমন একটা ভালো লাগে না। আর এগুলি যেহেতু আমি সেদ্ধ করে পানিটা ফেলে দিচ্ছি, তাই দেখা গিয়েছে যে নুডলসের সাথে কোনো জায়জামেলা থাকলেও ওটা পানির সাথে বেশিরভাগ চলে যাচ্ছে। আর ইচ্ছে মতো আমি সবজি, মুরগির মাংস, ডিম এগুলি মেশাতে পারছি, যে যা ওটার সাথে মেশানো যায় না। আর নুডলসের সাথে খাওয়ার আগে শসা কুচি মিশিয়ে খাবেন, ইনশাল্লাহ দেখবেন যে খুবই ভালো লাগবে। আমার বাচ্চারা যেহেতু ঝাল কম খায়, তাই আমরা আলাদা করে কাঁচামরিচ নেই, ভিটামিন সিটাও পাওয়া যায়। এই তো আমার নুডলস রান্না, ডেকোরেশন সবই শেষ, এখন খাওয়ার পালা। ডোরমেটটি আর আমার হাতে রান্না করা এই নুডলস আপনাদের কার কাছে দেখতে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন প্লিজ, আমি অপেক্ষায় থাকব। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।